আচ্ছা জাকির ভাই, জি, আপনাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে মাল নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে? এই যেমন আপনি তো একটু আগে কুরিয়ারের রিসিপ্ট দেখাইলামই, 3 4 5 এরকম আমাদের অ্যাডভান্স দিলে হবে। ফ্রিজের 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কারণ আমরা যাতায়াতের ভাড়া খরচটা নিয়ে নেই, কিন্তু কুরিয়ার তো আমরা ফ্রি রাখতেছি, ফ্রি কুরিয়ার তো কোনো চার্জ নিতেছি না। আচ্ছা, ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে কোথায় আসতে হবে? এইটা আসতে হবে বাড্ডা গুলশান নতুন বাজার, ঠিক আছে? বাড্ডা থানা থেকে যে বলো 20 নম্বর রোড, 5 নম্বর রোডে ঢুকলেই আপনার রায়ান এন্টারপ্রাইজ মার্কেটে বড় সাইনবোর্ড দেখবেন, মরিয়ম এন্টারপ্রাইজ, দোতলা পেয়ে যাবেন দোকানটা। আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন। জি, আমার যোগাযোগ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01311001780, এটাই পার্সোনাল নগদ বিকাশ। অবশ্যই কেউ যদি অ্যাডভান্স করেন আমাকে ভিডিও কলে দেখায় তারপরে দিবেন। আচ্ছা, আপনাদের তো সপ্তাহে 7 দিনই খোলা থাকে? জি, খোলা থাকে নামাজের পরে শুক্রবার খালি।